বসে খেতে রং মাখি বিকে কে আয়ো বধুয়া বসে খেতে রং মাখি বিকে কে আয়ো বধুয়া তোর চুলতে কেন ফুল নেই রে হায় বসে খেতে রং মাখি বিকে কে আয়ো বধুয়া
थैंक यू আমরা মানে খুবই আপ্লুত যে আমরা এখানে আমন্ত্রণ পেয়েছি ঢাকা সেশনে এবং ছোট ভাইকে অনেক ধন্যবাদ আমরা ছোট ভাইয়ের আমন্ত্রণে খুবই খুশি আর পুরো সেট আপটা খুব অসাধারণ বইয়ের মাঝখানে গান গাওয়া ডেফিনেটলি এটা খুব আনন্দের আর ডেফিনেটলি আমরা ঢাকা সেশনকেও ধন্যবাদ জানানোর সাথে সাথে বিকাশকেও ধন্যবাদ জানাতে চাই ওকে আমরা ফার্স্ট গানটা করলাম এটা আমার অনেক অল্প বয়সের লেখা একদম যখন টিনেজ 13-14 বছর বয়স তখন তো আমার আমার কাছে মনে হতো যে আসলে মেয়ে হিসাবে সারাক্ষণই তো এটা পড়ো না ওটা করো না ওভাবে যেও না এরকম একটা চারপাশের অনুসঙ্গর মধ্যে থাকতে হয় আমার পরিবারে হয়তো ওইটা ছাড় ছিল কিন্তু আমার চারপাশে আমার সব বন্ধুদেরকে দেখতাম বা প্রতিটি নারীকে আমি দেখতাম অনেক ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তো সেই জায়গা থেকে আমার খুব মনে হতো খুব রঙিন নারী রাস্তায় বেরোচ্ছেন এটা মানে কাজে যাচ্ছেন সব কিছু মিলে আমার খুব তাড়নাটা ছিল ওইখান থেকে এই গানটা আসা অ্যান্ড দ্যাটস ইট এটা আমার প্রথম অ্যালবামেরও গান সাথে আমি আমার ব্যান্ড মেম্বারদেরও একটু পরিচয় করিয়ে দিতে চাই যারা আছেন আমাদের সাথে বেজে আছে অনিক রাতুল ও অনিক ম্যান টু শুভ ভাই আছেন কাহনে কাহনে উনি আমাদের সাথে ড্রামস প্লে করেন এখানে আমরা কাহন প্লে করছি গিটারে আছেন অর্ক আর আহনাফ অনিক ও ও আমাদের সাথে গিটারে আছে ও অনিক ম্যান ওয়ান ওকে সো নেক্সট গান ভাবনার গভীরে ঘুরে ঘুরে রোদুরে ভিজে ভিজে বৃষ্টিতে ভাবনার গভীরে ঘুরে ঘুরে রোদুরে ভিজে ভিজে বৃষ্টিতে আমি যেন নাই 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 হয়ে যাই যেন নাই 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 হয়ে যাই আর নাই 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 হয়ে যাই ভেতরে বাইরে অন্দরে বন্দরে হাটকি বা বাজারে ভেতরে বাইরে অন্দরে বন্দরে হাটকি বা বাজারে খুঁজে খুঁজে হায় সবটা হারাই খুঁজে খুঁজে আয় সবটা হারাই খুঁজে খুঁজে হায় সবটা হারাই খুঁজে খুঁজে আয় সবটা হারাই
জেগে দেখি সেই বন্যায়, ঘোর অচেতন ভোরে অন্ধে বিকাই, হঠাৎ নিজেকে দেখি সেই বন্যায়, ঘোর অচেতন ভোরে অন্ধে বিকাই, থাকার যে যেন নাই হয়ে যাই, এ থাকার যে যেন নাই হয়ে যাই, আমি নাই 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 হয়ে যাই, যেন নাই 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 হয়ে যাই, আর নাই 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 হয়ে যাই, আমি নাই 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 হয়ে যাই, যেন নাই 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 হয়ে যাই। আমরা এই গানটা আমাদের খুবই নতুন গান, আমরা ইনফ্যাক্ট আসলে এই ব্যান্ডের এই মেম্বার্সটা ফর্ম করার পরেই এই গানটা করা হয়েছে, এবং সবার ইনস্পিরেশন ছিল অনেক, অনেকভাবে ওরা আমাকে সবাই হেল্প করেছে যে আসলে কী ভঙ্গিতে গানটা গাওয়া যেতে পারে। সবসময় আমি আমার নিজের মতো গান করি, মানে ভূতে পাওয়ার মতো নিজেই সুর কথা একসাথে আসে এবং আমি করে ফেলি, কিন্তু এই গানগুলো যেমন এই ব্যান্ডটা ফর্ম করার পরে আমরা অনেক ওদের সাথে, আমি ওদের সাথে অনেক কোলাবরেটলি কাজ করার চেষ্টা করি, সো এটা একদমই নতুন গান আমাদের, থ্যাংক ইউ। সিংকো মাকোরা কই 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 কে দেখো পিটি ধুলো রিও দেখো ফিরিত মে, সিংকো মাকোরা কই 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 কে দেখো পিটি ধুলো রিও দেখো ফিরিত মে, দেখো পিটি তুলো রিও দেখো ফিরিত মে, জাদু উঠেছে ওই ফুল ফুটেছে ওই সোনার মেলা, চো দেখি মাথার চুল ফুলে, ঘর সাজাবো কই ঝুল সাজাবো সই, সাদা সাদা আলপনা জবা ফুল তুলে, চাঁদ উঠেছে ওই ফুল ফুটেছে ওই সোনার মেলা, চো দেখি মাথার চুল ফুলে, ঘর সাজাবো কই ঝুল সাজাবো সই, সাদা সাদা আলপনা জবা ফুল তুলে, বেঁধেছি ঘুঙুর বেঁধেছি হাতে বাজে মৃদঙ্গ সখা এলো কি, খাড়ু বেঁধেছি ঘুঙুর বেঁধেছি হাতে বাজে মৃদঙ্গ সখা এলো কি, বুনো ফুলের হার লেগেছে বাহার, বুনো ফুলের হার লেগেছে বাহার, মনে মনে বাজলো বাসি বড় মেতেছি, মনে মনে বাজলো বাসি বড় মেতেছি, তালে তালে আয় দুলে দুলে গায়, তালে তালে আয় দুলে দুলে গায়, সিংকো মাকোরা কই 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 কে দেখো পিটি ধুলো রিও দেখো ফিরিত মে, জলেছি জোছনা
बस गान मिते छी चाँद उठे छे ओई फूल फुटे छे ओई सोनार मेला जो देखी माथार चूल खुले घर सजाबो कोई चूल सजाबो सोई सादा सादा आलपना जबा फुतुले चाँद उठे छे ओई फूल फुटे छे ओई सोनार मेला जो देखी माथार चूल खुले घर सजाबो कोई चूल सजाबो सोई এই গানটার সাথে সাথে একটাই ছোট্ট কথা যে এইটা ঢাকা সেশনও করছেন যারা নিজেরা লিখছেন নিজেরা নিজেদের গান গাচ্ছেন সেইগুলোকেই প্রমোট করা হচ্ছে এবং আমি মনে করি যে এটা একটা খুবই ভালো উদ্যোগ এবং এর সাথে সাথে আমি আসলে আমি যে জায়গাটা থেকে আমার গানের গানগুলো করি গানগুলো করার পেছনে মানে হ্যাঁ মানে গান গাইবো পপুলার হবে আমি স্টার হয়ে যাবো এটার চাইতেও ব্যাপারগুলো ছিল আমার দিক থেকে যে বাংলা গানের ক্ষেত্রে বিভিন্ন রকমের দায়বদ্ধতার জায়গা ছিল তো এই গানটার ক্ষেত্রে স্পেশালি আমার কাছে মনে হচ্ছে আমাদের যত ধরনের ইন্ডিজেনাস গান আছে সেগুলোর সাথে আমাদের আরেকবার মার্চ করা জরুরি আরেকবার হেঁটে দেখা জরুরি পথটা এবং সেখান থেকে কী কী রসদ আমাকে আরও আমাকে আরও বড় করে তোলে বা আমার ভেতরে ওগুলোর কী ইনপুট পড়ে সেটা দেখার চেষ্টা তো আমি যখন সাঁওতাল গানে রিসার্চ করছিলাম তখন আমার মনে হলো যে আমি এর থেকে আমার কী প্রভাব কাজ করছে সেখান থেকে এই গানটা নিজের থেকে লেখা এই গানের প্রথম যে দুই লাইন আছে দুটো চরণ সেটা আগন্তুক ফিল্ম সত্যজিৎ রায়ের ওখান থেকে নেওয়া আমি ঠিক জানি না এক্স্যাক্টলি ওরা প্রোনাউন্সিয়েশনগুলো এভাবেই করেন কি না বা হুবহু কী মানে দাঁড়ায় কিন্তু ওখান থেকে ওই সুর এবং ওই ছন্দ ওই লয় থেকে আমার যে ইন্সপিরেশনটা কাজ করেছে যে সমাজকে আমি চাই যে মানুষদের সাথে আমি একসাথে থাকতে স্বপ্ন দেখি সেই রকম একটা জায়গা থেকে এই গানটা করা এই গ্রামে আমরা সবাই নেচে গিয়ে পাউডার না জোসনা মেখে বেঁচে থাকতে চাই ওকে সেই জন্য আমরা চলে যাচ্ছি আমাদের শেষ গানে আর আবারও সবাইকে অনেক ধন্যবাদ অনেকদিন আসলে এই কোভিডের কারণে অনেক মানুষের সাথে দেখা হয় না এটা একটা খুব হাহাকার কাজে এই ধরনের যে প্রচেষ্টাগুলো আছে সেখানে আমরা সবাইকে অনেক আহ্বান জানাই হ্যাঁ আসুন আমরা সবাই একসাথে হই দেখা হোক গান হোক আনন্দ হোক যাও হারাও একটা বৈশাখী ঝরানো পানে গাও বুকের মধ্যে নতুন একটা গানো যাও হারাও সাক্ষী ঝরানো পালে গাও বুকের মধ্যে নতুন একটা গানো যাও হারাও হয়ে
পাত্রে ভেসো একবার উত্তাল হয়ো একবার সমুদ্রে ভেসো একবার আকাশ ছুঁয়ো একবার উত্তাল হয়ো একবার সমুদ্রে ভেসো একবার সাখী ঝরানো পারলে গাও বুকের মধ্যে নতুন একটা গানো যাও হারাও থমকানো মেঘ থমকানো মন থমকানো মেঘ থমকানো রং থমকানো মেঘ থমকানো মন থমকানো মেঘ থমকানো রং Thank you, thank you, thank you, and thank you all of you.